হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল সুমিতা অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আমার অনেক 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 ভালোবাসা নিয়ে আমার ভিডিওটি স্টার্ট করছি। তো আমি এখন চলেছি ছাদে, আর আজকে একটা ভিডিও করব। একজন কমেন্ট করেছিল মানে খোলা জায়গায় ভিডিও করার জন্য, তো তার জন্য ছাদে চলে এসেছি। আর মানে ক্যামেরাটা এক জায়গায় থাকবে, আমি নড়াচড়া করবো। তো আমি স্ট্যান্ড ফ্যান সেরকম কিছু আনি, এক জায়গায় রাখার চেষ্টা করব। আর আমি হাঁটাচলা করার চেষ্টা করবো, জানি না কতটা ভালো হবে। তোমরা দেখতে থাকো। আর আজকে যে ভিডিওটা করবো সেটা হচ্ছে সিজনিং চ্যালেঞ্জ। তো চলো শুরু করা যাক, কিছু কথা বলে লাভ নেই। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে আজকে। তো চলো শুরু করা যাক। তো ফ্রেন্ডস কী বলতো, এর থেকে ভালো হচ্ছে না, মানে ক্যামেরাটা আমি এর থেকে ভালো জায়গায় রাখার জায়গা পাচ্ছি না। চলো এটাই করা যাক। জিজ্ঞাসা করবো ফোন করে কেউ আছে টাকা নিতে আবার কি সমস্যা? আমি জানি কিছু তো কিছু হয়েছে, কিছু না কিছু দেখতে তো দেখছি। এই আইডিতে দেখিনি, ওই আইডি করছিলাম। আগের ম্যাচটা দেখা যায় কি বার করে দেখা যায়, সব ডিলিট করা। তোমার কাছে ডিলিট করলে কি হবে? আমার আইডির থেকে ডিলিট করে দিয়েছি। হ্যাঁ, আমি আইডির থেকে পুরো ডিলিট করে দিয়েছি। হ্যালো, খবর কলকাতা। হাওয়া তো সে খবর কিছুই নেই, দরকার নেই। এমনি কি করছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? কটা না আমি কিন্তু বলছি না, তোমরা গুণ। আমুকটা বড় দেখা যাচ্ছে না, এই রোদটার জন্য হ্যাঁ? ব্যাপারটা দেখা যাচ্ছে। কাকিদের বাড়ি তোমাদের এই পাড়ায়? হ্যাঁ যাচ্ছি। তুমি এসে যাও, তুমি আসো, বললাম তুমি আসো। আমরা যাচ্ছি না পুজো ছাড়া, ওই পুজোয় ঠাকুর দেখতেও তখন যাব। না তাছাড়া আর কি করতে হবে, দরকার মতো। কিন্তু রোজ বেলা যেতে, কিন্তু রোজ বেলা যেতে। এই ভিডিওটা বেশি বড় করতে পারবো না, ঠান্ডা লেগেছে তো, তো খুব অসুবিধা হচ্ছে। ঠিক আছে, আর তারপর নেক্সট ভিডিওটা একটু বড় করতে চেষ্টা করবো। হ্যাঁ,
জামাইবাবু হুম? কে? হ্যাঁ। কল্যাণী বিশাল প্যান্ডেল আছে। পুজোর দিন যাওয়া যাবে ওই জল ঢালার মতো ঠাপকে বাজাতে হবে। দূর থেকে তো দেখা যাবে প্যান্ডেলটা। কি করতে হবে, ষষ্ঠীর দিন চল যেতে হবে, যে সকালবেলা বেরিয়ে চলে যেতে, বুঝলে? পুরো ষষ্ঠীর দিন 27 তারিখে। এবার কেউ যাক আর না যাবে, আমি একাই যাবো। কল্যাণী আবার সিনা আছে। কি একটা সেই সিরিয়াল আছে না, কে ভাই বলো না, আবার ওই কি অসুখ হলি হয় আমার কল্যাণী, ভীমপুর আমার চিনা আছে না, মাইদি আমার চিনা আছে, কি একটা এরকম একটা বিষয়। এবার আইডি মানে সব। হ্যালো, বলো। কল্যাণী কি সুন্দর প্যান্ডেল আছে, যাবো তো যাইবো। কল্যাণী অনেক দামি প্যান্ডেল আছে, দেখতে যাবো না? আজকে আর বেশি করতে পারলাম না, খুব প্রবলেম হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসলে খুব ঠান্ডা লেগেছে তো এই ভিডিওটা করতে খুব প্রবলেম হচ্ছে। তো নেক্সট ভিডিওটা অনেকটা বড় করে দেওয়ার চেষ্টা করো। আমি কিন্তু বড় বড় ভিডিও দিই, 13-14 মিনিট 15 এরকমই ভিডিও দিই। তো আজকে একটু শর্ট হয়ে গেল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট করো। তো চলো, টাটা, বাই।